নীরবতা আমাকে এমন কষ্ট উপহার দিয়েছে যে কষ্ট আমার জীবনটাকেই নষ্ট করেছে। নীরবতা ঘিরে রাখে আমাকে সারাক্ষণ। নীরবতায় কোনো শব্দ নেই, শুধু হৃদয়ের ভিতরে ভাঙা শব্দ, যা শুধু আমি শুনি। কেউ বোঝে না, কাউকে বলাও যায় না, আর কেউ শুনতেও চায় না। শুধু আমি আর আমার ছেঁড়া অনুভূতির ছায়াগুলোই জানে নীরবতার কষ্ট কতখানি মেরে ফেলে নিজেকে। নীরবতার মাঝে প্রতিটি মুহূর্ত চুম্বক হয়ে দাঁড়ায়, যা আমাকে আকর্ষণ করে, তারপর ছিঁড়ে ফেলে। আমি চিৎকার করতে চাই, কিন্তু আমার কণ্ঠটাও যেন আটকে আসে। শুধু নিঃশব্দ কান্না, যা শুধু আমি শুনি। নীরবতা আমাকে শেখায় কিভাবে হৃদয় নিজেই নিজের কফিন তৈরি করে, কিভাবে একাকিত্বতার শিকড় বসে যায় হৃদয়ের ভিতরে, যা আর কখনো ফিরে আসে না। এমন নীরবতা যা কথার চেয়েও অনেক তীক্ষ্ণ, এমন নীরবতা যা চোখের জলকেও অচেনা করে দেয়। আমি চাই কাউকে বলার, কিন্তু কেবল শব্দহীন দমবন্ধে নীরবতা আমাকে চেপে ধরে, আমাকে ছাড়তেই চায় না। আমার নীরবতা এটা শুধু শব্দের অনুপস্থিতি নয়, এটা এক অসীম ব্যথার সমুদ্র, যেখানে আমি নিজেই হারিয়ে যাচ্ছি। আমি চাই কাউকে বলতে, কিন্তু কণ্ঠহীনতার দেয়াল আমাকে চারপাশ থেকে ঘিরে ধরে। প্রতিটা মুহূর্ত যেন আমার হৃদয়কে কেটে চূর্ণ বিচূর্ণ করে দেয়, কিন্তু কেউ দেখতে চায় না, কেউ শুনতেও পায় না। আমার নীরবতা এমন, যা হাসিকেও ভেঙে দেয়, কান্নাকে অচেনা করে দেয়। এমন এক অদৃশ্য শিকল যা শুধু আমাকে দেয়, আর কাউকে এই কষ্টগুলো বলতেও পারি না। এখন আমি শুধু নিজেকে শুনি, একটি ভাঙা হৃদয়ের নিঃশব্দ চিৎকার, যা শব্দহীন, কিন্তু কষ্টের তীব্রতা এতটাই গভীর, যেমন আকাশ নিজের ওজন সহ্য করতে না পেরে ভেঙে পড়ে মাটিতে। প্রিয়তমার নীরবতা এটা শুধু চুপচাপ থাকা নয়, এই হৃদয়ের মধ্য দিয়ে ধীরে ধীরে এমন এক আগুন তৈরি করে, যেটাতে শুধু নিজেকেই পুড়তে হয়। আমি চাই তার চোখে তাকাতে, কিন্তু সে শুধু চুপচাপ দাঁড়ায়, যেন আমার প্রিয় মানুষটাই আমাকে অচেনা করে দিয়েছে। প্রিয়তমা, তোমার নীরবতা আমাকে নীরব হতে শিখিয়েছে, যে ভালোবাসা কখনো জিজ্ঞাসা ছাড়া চলে আসে না, যে শব্দ না পাওয়া ভালোবাসা হৃদয়কে কেটে ফেলে। আমি চেষ্টা করি কথা বলার, স্পর্শ করার, কিন্তু তোমার নীরবতা আমাকে এতটাই নীরব করেছে, যেন আমি শুধু একটি ছায়া মাত্র। তার চোখের কাছে দেখা যায় না কিছু। প্রিয়তমা, তোমার নীরবতা আমাকে সেই শূন্যতা উপহার দিয়েছে, যা শব্দের চেয়ে তীক্ষ্ণ, যা কান্নার চেয়েও ভারী। এটা শুধু ব্যথা নয়, এটা এমন এক নিঃশব্দ যুদ্ধ, যা প্রতিটি মুহূর্ত আমাকে ভেঙে দেয়, কিন্তু সে কখনো বোঝে না। জীবনের নীরবতা এটা শুধু শব্দের অভাব নয়, এটা প্রতিটি মুহূর্তে বয়ে চলা শূন্যতা, যা আমার অন্তরকে নিঃশেষ করে ঘিরে ফেলে। কেউ নেই শোনার জন্য, কেউ নেই বোঝার জন্য। প্রতিটি হাসি ধ্বংস হয়ে যায়, প্রতিটি আশা ভেঙে পড়ে। শুধু আমি, আমার ছায়া এবং নিঃশব্দের সময়ের অনন্ত বাধা। জীবনের নীরবতা আমাকে শিখিয়েছে কেন ব্যথা কখনো ঘোষণা চায় না, কেন যন্ত্রণা কখনো শব্দে প্রকাশ পায় না। এটা এমন এক নিঃশব্দ বন্ধন, যা
আমাকে আমার নিজের কাছেই বন্দী করে। আমি চিৎকার করতে চাই, কিন্তু আমার কণ্ঠ অদৃশ্য হয়ে যায়। আমি চাই কারো কাছে যাওয়ার জন্য, কিন্তু এই নীরবতা আমাকে নিজের মধ্যে ফেলে দেয়, যেন আমি নিজেকেই হারাচ্ছি প্রতিটা মুহূর্তে, এক একটি ধাপে ধাপে। নীরবতা কখনো কখনো কণ্ঠকে নয়, ভেঙে ফেলে। আমি তার দিকে তাকাই, কথা বলতে চাই, কিন্তু প্রতিটি শব্দ আমাকে আটকে দেয়। শুধু আমার চোখই বলে আমি একা, খুব একা এবং নীরব। নীরবতার মাঝে সময় থেমে যায়, শুধু হৃদয়ের একাকিত্বতার ঢেউ বয়ে চলে। আমি চাই তার হাতে হাত রাখতে, কিন্তু সে হাত আর আমার কাছে আসে না। শুধু নীরবতা আমাদের মাঝে দাঁড়িয়ে থাকে, যেন চুপচাপ শৃঙ্খল হয়ে। আমার নীরবতা কখনো কথা বলে না, কিন্তু তার কষ্টের প্রতিটি ক্ষণ কান্না হয়ে আসে আমার বুকের ভেতর। আমি চাইলেও বোঝাতে কাউকে পারি না, কিন্তু নিঃশব্দে ভীষণ ভার আমাকে চেপে ধরে। নীরবতা কখনো প্রেমের চেয়েও বেশি ব্যথা দেয়। আমি চাই তাকে বলার, কিন্তু তার কণ্ঠে নেই আমার নাম। শুধু নীরবতা আমাদের মাঝে দাঁড়িয়ে আছে সীমাহীন দেয়াল তুলে। নীরবতা কখনো কেবল চুপ নয়, এটা হৃদয়কে নিঃশব্দ আগুন জ্বালিয়ে দেয়। আমি তার কাছে পৌঁছাতে চাই, কিন্তু নীরবতার দেওয়াল বাধা হয়ে দাঁড়ায়। নীরবতার মাঝে আমার চোখের জলই একমাত্র ভাষা। শব্দ না থাকা মানে ব্যথা নেই তা নয়, নীরবতাই সবচেয়ে গভীর আঘাত দেয়। প্রতিটি নিঃশ্বাসে নীরবতা আমার অন্তর কেটে দেয়, যেন কেউ শুনতে না পায়। নীরবতা কখনো কাছে এসে স্পর্শ করে যায়, অথচ কখনো নীরবতা আমাকে উচ্ছ্বসিত করে না। আমি চিৎকার করে আমার কষ্ট বলতে চাই, প্রকাশ করতে চাই, কিন্তু নীরবতা আমাকে এতটাই গ্রাস করেছে। আমার প্রিয়তমার নীরবতার জন্য এই পৃথিবীটাই আমার কাছে আজ দুর্বিষহ। নীরবতা আমাদের মাঝে দাঁড়ায়, হাসি কেড়ে নেয়, কান্নাকে আপন করে দেয়। আমি চাই তাকে বলতে, কিন্তু নীরবতা যেন প্রতিটি শব্দকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। নীরবতা আমার হৃদয়কে এক অদৃশ্য দুঃশাসক হিসেবে দমন করে। একা থাকা নয়, নীরবতার একাকিত্বতাই সবচেয়ে ভয়ানক। নীরবতার ধীরে ধীরে ছোঁয়া যেন সমস্ত ভালোবাসাকে ভেঙে ফেলা। কেউ নেই আমার পাশে আজ, কেউ নেই আজ আমার আপন, শুধু নীরবতাই আমার আপন। প্রতিটি মুহূর্ত নীরবতা আমার আশা আলো নিভিয়ে দেয়। আমি চাই কেউ আমার ব্যথা বুঝতে পারুক, কেউ আমার কথা শুনুক, কেউ আমার নীরবতা ভেঙে দিয়ে একরাশ ভালোবাসা নিয়ে আবার আমার বুকে মাথা রাখুক। কিন্তু কেউ তো আমার আপন নয়। যে আপন ছিল সে তো আজ সুখের স্বর্গে বসবাস করে। প্রতিটি নিঃশ্বাসে নীরবতা যেন আঙুল দিয়ে আমাকে জানিয়ে দেয় আমি এই পৃথিবীতেই একা। নীরবতা আমার মুখে হাসি কেড়ে নিয়েছে, চোখের অশ্রু উপহার দিয়েছে, দিয়েছে সীমাহীন নীরব যন্ত্রণা। নীরবতা এমন এক বন্ধন যা আমাকে নিজেই ভাঙতে বাধ্য করেছে। প্রতিটি মুহূর্ত নীরবতার আঘাতে আমার অন্তর কেঁপে ওঠে। নীরবতা কখনো বোঝায় না, শুধু আমাকে ধীরে ধীরে হারাতে শেখায়। আমি চাই কেউ আমাকে বলুক, ভীষণ ভীষণ ভালোবাসি তোমায়। আমার এই চরম নীরবতা ভেঙে দিয়ে আবার হাতে হাত রাখুক, কিন্তু
আমার আপন তো কেউ নেই। নীরবতা আমার সাবলীল কণ্ঠকে চুরি করেছে। নীরবতা আমার জীবনের সব কিছু কেড়ে নিয়েছে। প্রিয়তমার দেওয়া এই নীরবতার উপহার আজ আমার জীবনকে জীবন্ত লাশ বানিয়েছে। আমি চাই কাউকে ডেকে আনতে আমার এই হৃদয়ে। যে মানুষটা আমার হৃদয়টাকে শূন্য করেছে, সে এসে আবার আমার হৃদয়টাকে ভরে তুলুক। এই নীরবতা আমার জীবনটাকে ধ্বংস করেছে।